আজ আবার আমরা চলে এসেছি নতুন জায়গা, নতুন ভিডিও নিয়ে। শিলিগুড়ি ডে ট্রিপ তৃতীয় ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। এর আগে আমরা দুটো ভিডিও তৈরি করেছি, একটা সীমানার উপরে, একটা লামাহাটার উপরে। তৃতীয় ভিডিও তিস্তা রিভার রাফটিং, একই রুটে ডে ট্রিপ করে শিলিগুড়ি থেকে কিভাবে শিলিগুড়িতে ফিরে আসা যায়, কিভাবে সারাদিনটা কেটে নেওয়া যায়, একবার দেখে নেব। পাহাড়ে ঘুরতে যাওয়া মানে শুধু প্রকৃতির সঙ্গে মিশে যাওয়াই নয়, সেখানে অবশ্যই কিছু ফান অ্যাক্টিভিটি, কিছু অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি থাকা তো খুবই জরুরি। ঠিক সেরকমই একটি পয়েন্ট, রিভার রাফটিং, তিস্তা রিভার রাফটিং। আজ এই ভিডিওতে দেখে নেব কিভাবে সেখানে পৌঁছানো যায়, কত টাকাই বা ভাড়া লাগে, আর কিভাবে রাফটিং করে প্রত্যেকটি টুরিস্ট। শিলিগুড়ি থেকে তিস্তা রিভার রাফটিং 55 কিলোমিটার, মোরালেস 2 ঘন্টার মতো সময় লাগে। বাট এখানে গিয়ে আপনি আরো 3 ঘন্টার সময় কাটানোর মতো বন্দোবস্ত রয়েছে। সমস্ত রকম স্পোর্টস অ্যাক্টিভিটি, ফিশিং, রাফটিং, অনেক কিছুই রয়েছে। সঙ্গে সুন্দর রেস্টুরেন্টও রয়েছে চারিদিকে, আপনারা আপনাদের ফুড নিতে পারেন, বা রাত্রে যদি নাইট স্টেও করতে হয় এই তিস্তার কলকল শব্দের মধ্যে, তারও ব্যবস্থা রয়েছে। শুধু শিলিগুড়ি কেন, যারা দার্জিলিং এ ট্রিপে এসেছেন তারাও একদিন তিস্তা রিভার রাফটিং এর জন্য রাখবেন। কারণ এই তিস্তা রিভার রাফটিংই শুধু নয়, এই পথে আসার সময় আপনারা আরো দুটো নতুন স্পট এক্সপ্লোর করতে পারবেন। এক লামাহাটা ইকো পার্ক, দ্বিতীয়ত তাগদা অর্কিড গার্ডেন। তো মাত্র 40 কিলোমিটার আপনাদের ডিস্টেন্স দার্জিলিং থেকে এই স্পটে, তো ফুল ডে একটা এনজয় করে কাটিয়ে যেতে পারবেন। আমরা নর্থ বেঙ্গল এক্সপ্লোরার থেকে সমস্ত ট্যুরিস্টদের এখানে অবশ্যই নিয়ে আসি। এটা অ্যাকচুয়ালি একটি তিস্তা আর রঙ্গিত নদীর মিলনস্থল। আপনারা উপর থেকে এর একটা ভিউ পয়েন্টও আছে, সেখানেও আমরা নিয়ে যাই। সেখান থেকে দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে দুটো নদী এসে মিলেছে এবং দুটো নদীর জলের রঙও ডিফারেন্ট। আর এখানে যে এই ছোট ছোট টেন্টগুলো দেখছেন, এখানে নাইট স্পেন্ড করারও ব্যবস্থা রয়েছে। যারা অ্যাডভেঞ্চার প্রেমী লোক তারা অবশ্যই এই জায়গায় আসবেন, মিস করবেন না। সামান্য টাকার বিনিময়ে আপনারা রাফটিং করতে পারবেন। অবশ্যই সেফটি আছে, এখানকার যারা এক্সপার্ট তারা থাকে, এবং লাইফ জ্যাকেট থেকে আরম্ভ করে সমস্ত কিছুর বন্দোবস্তই আছে। যদিও নদীর স্রোতটা বেশ ভালোই, কিন্তু সেফটি অবশ্যই ফার্স্ট, এবং সেফটি খুব ভালো এরা দেয়। চলুন দেখে নিই কিভাবে রাফটিং সবাই করছে। রাফটিং এর স্টার্টিং পয়েন্ট এটা হলেও এন্ডিং পয়েন্ট কিন্তু ডিফারেন্ট আছে। যদি এর চার্জেসের সম্বন্ধে আমরা একটু কথা বলি, এর একটা লং ট্রিপ হয়, যার জন্য পার বোর্ড এরা 5,000 টাকার মতো চার্জ নেয়। সেখানে আপনারা 6 জন এই বোটে যেতে পারেন। আর একটা শর্ট ট্রিপ আছে, যেখানে 4,000 টাকা করে নেয়। এছাড়াও ইন্ডিভিজুয়াল 800 এবং সিজন টাইমে 1,000 টাকা পার হেড হিসাবে এরা টিকিট কাটে, এবং অফ সিজনে সেটা 500 টাকাও যায়। তো সেভাবে এস্টিমেট করে আপনারা এখানে আসবেন, যেটা আপনাদের জন্য সবচেয়ে বেশি ইকোনমি হবে সেটাই আপনারা করবেন। রিভার রাফটিং এর জন্য বুকিং অনলাইন করার প্রয়োজন খুব একটা নেই, আপনারা এখানে এসেও বুকিং করতে পারেন। সিজন টাইমে একটু রাশ থাকে, সেক্ষেত্রে হয়তো আপনার টার্ন 1-1.5 ঘন্টা পরে আসতে পারে, কিন্তু টিকিট অ্যাভেলেবেল থাকে এবং আপনি করতে পারবেন। আর যদি কেউ অনলাইন বুকিং করায়, আপনারা সেখান থেকেও বুকিং করতে পারেন।
বাট প্রেফারেবল এখানে এসে বুকিং করা, কারণ তাতে কিছু রেট ডিসকাউন্ট হতে পারে। আমরা নর্থ বেঙ্গল এক্সপ্লোরার যারা ডে ট্রিপ করতে চান, 4 জন মেম্বারের গ্রুপ যদি হয়, আমরা সুইফট ডিজায়ার গাড়ি দিই। সেই ক্ষেত্রে এখানে এসে রাফটিং করে সারাদিন কাটিয়ে বিকালবেলা আবার যদি শিলিগুড়ি ফিরে যেতে চান, তার জন্য আমরা 3000 টাকা ভাড়া নিই। আর যদি 6 জনের গ্রুপ হয় সেক্ষেত্রে আমরা ইনোভা বা আর্টিগা গাড়ি দিই, সেই ক্ষেত্রে আমরা 4000 টাকা নিয়ে থাকি।